কিরে বাচ্চা কয়টা? এটা টিয়া পাখি বাচ্চে। তো আমরা এই পাতলা কেসিটা দিয়ে আপনাদের এই ফাঁদটা পরীক্ষা করে দেখাই। তো হ্যালো গাইস, তো প্রতিদিনকার মতন আমরা আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা 5 লিটারের বোতল দিয়ে টিয়া পাখি ধরার ফাঁদ তৈরি করে আপনাদের দেখাবো। তো আপনারা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের একটা সাবস্ক্রাইব করে দিন। তো বেশি কথা না বাড়িয়ে তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো আমাদের ফাঁদ বানাতে যা যা লাগবে আমাদের একটা পানির বোতল, লাগবে আমাদের একটা কেসি, লাগবে আমাদের রাবার, লাগবে কাটার জিনিস, লাগবে আমাদের ছোট ছোট 2টা কাঠি আর বড় একটা কাঠি। তো আমরা 2টা বড় কাঠি আছে, একটা বড় কাঠির থেকে ছোট কাঠি 2টা করে নেব। তো আমরা এরকম 2টা কাঠি বানাই নিয়েছি ছোট করে। তো এখন আমরা বোতলটা কেটে নেব। তো এই 2 সমান দিয়ে আমরা এখন কেটে দেব। তো এখন আমরা কেচি দিয়ে সমান করে কেটে নেব। তো আমাদের বোতল কাটা শেষ। তো আমরা এই মধ্যখানের একটু নিচেই আমরা ফুটো করে নেব। দাদা এটা ফুটো করতেছেন কেন? এটা স্প্রিং এর কাম করবে। তো মধ্যখানে আমাদের মধ্যের নিচেই ফুটো করা শেষ। তো আমরা এখানে একটা ফুটো করে নিয়েছি, তো ওই পাশেও আমরা একটা সেম জায়গায় ফুটো করে নেব। তো আমরা এই 2টা রাবার এখন গিরে দিয়ে নেব, ভিতর দিয়ে তারপরে একটা রাবারের আবার ভিতর দিয়ে দিলেই এই যে আমাদের গিরে দেওয়া শেষ। তো এখন আমরা ছোট ছোট 2টা কাঠি ব্যবহার করব। কাঠি দিয়ে এখন এখানে আমরা বেঁধে নেব। তো আমরা এই কাটা অংশটার ভিতর দিয়ে আমরা রাবারটা ভরে দেব। এখন আমরা এই ছোট কাঠিটা এমনি ভরে দেব যাতে রাবার না বের হইতে পারে না দাদা? হ্যাঁ। তো আমরা এই পাশ দিয়েও এখন এটা ভরে নেব রাবারটা। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা স্প্রিং এর মতন কাম করতেছে। তো আমরা এই পাশে আমাদের কাজ করা শেষ। তো এখন আমরা বিপরীত দিকে এখানে একটা ফুটো করে নেব। তো এই কাঠিটা দিয়ে আমরা টিগার হিসেবে কাজ করব। তো ফুটো করার শেষ, এখন আমরা এটা ভরে দিই।
এই যে আমাদের পাতাও শেষ। তো আমরা এই পাতলা কেসিটা দিয়ে আপনাদের এই ফাঁদটা পরীক্ষা করে দেখাই। এরকমই পাখির ভিতর হ্যাঁ। থেকে যাবে। হ্যাঁ, আর স্প্রিং এর জন্য বের হইতে পারবে না। হ্যাঁ, একটু দেখেন তো দাদা বের হইতে পারবে কিনা। এই যে কেসিটা কিন্তু বাড়াইবে না। তো ফাঁদটা আমরা পরীক্ষা করে দেখাই। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে পড়ে গেল, পাখি আসবে আর পড়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর টিয়া পাখির খাবার রয়েছে। এটা হলে গোল লাল মরিচ, এটা টিয়া পাখি খেতে আসে। আর ওই আশেপাশে অনেক নারকেল গাছ আছে থাকতে পারে। তো আমি সেদিন আসার সময় দেখলাম এখানে একঝাক টিয়া পাখি। তো আজকে আমরা এখানে এই ফাঁদটা পাতবো। আর এখানে বিকালে ঘাসের ডাইগো খাতে আসে। তো এই ফাঁদটা এখন আমরা এখানে পাতবো টিয়া পাখি ধরার জন্য। তো প্রথমে আমরা এই জায়গাটা খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। তো এখন আমরা ফাঁদটা পেতে দেব। তো এই ফল দুটা টিয়া পাখির খুবই পছন্দের একটা ফল। তো এটা আমরা এখন এর ভিতরে দিয়ে দেব। তো এই খাবারটা টিয়া পাখি দেখলেই চলে আসবে। তো আমরা ফোনটা থুয়ে যাব, দেখবো টিয়া পাখি কেমনে পড়ে। আমরা ভিডিওটা অন করে ফোনটা থুয়ে যাই। তো এখন আমরা ধরে যাওয়া অপেক্ষা করব। কিরে বাচ্চা কয়টা? এটা টিয়া পাখি বাচ্চে। দাদা বাই করেন, বাই করেন। এ বুনো টিয়া রে দাদা, বিশাল। তো টিয়া পাখিটা আমরা ধরে রাখবো না, এখন আমরা টিয়া পাখিটা ছেড়ে দেবো।